ওয়েলকাম টু ইঞ্জিনিয়ারিং ফ্যাক্টস পিডি। আজকে আমরা দেখব লাইটনিং স্ট্রাইকের উপরে একটা টেবিল, যেটা আপনার আইইসি এবং বিএসসি স্ট্যান্ডার্ডে এই টেবিলটা দেয়া আছে। এখানে এই টেবিলের মধ্যে হচ্ছে ড্যামেজ এবং লসেসের যে আপনার ডিফাইনগুলো করা হয়েছে, এই ডিফাইনগুলো সম্পর্কে কিছুটা জানব। তো এখানে সোর্স অফ ড্যামেজ S1, S2, S3, S4, তারপর হচ্ছে আপনার টাইপ অফ ড্যামেজ D1, D2, D3, মানে 3 ধরনের হচ্ছে আপনার টাইপ ড্যামেজের হচ্ছে ডিফাইন করছে। আর হচ্ছে টাইপ অফ লসেস L1, L2, L3, L4, এগুলো হচ্ছে টাইপ অফ লস, কী ধরনের লস হইতে পারে। তো পয়েন্ট অফ স্ট্রাইক যদি হচ্ছে S1 হয়, S1 এর ক্ষেত্রে হচ্ছে আপনার 3 ধরনের ড্যামেজই হইতে পারে এবং সব ধরনের লসেসই হইতে পারে। আর নিয়ার স্ট্রাকচার S2 যদি হয়, সেক্ষেত্রে আপনার টাইপ অফ ড্যামেজ D3 হবে এবং L1, L2 এবং L4 হবে। এটা হচ্ছে টাইপ অফ লস। আর লাইন কানেক্টেড টু দ্য স্ট্রাকচার যদি আপনার S3 সোর্স অফ ড্যামেজ, মানে হচ্ছে আপনার লাইন কানেক্টেড টু স্ট্রাকচারে যদি হয়, তাহলে ড্যামেজ হয় হচ্ছে S3 এবং এটার যে ড্যামেজ হবে সোর্স আপনার টাইপ অফ ড্যামেজ হবে D1, D2, D3, মানে 3 ধরনের ড্যামেজই হইতে পারে এবং সব ধরনের লস হইতে পারে এখানে। যেমন এখানে দেখেন D1 এর ক্ষেত্রে যদি D1 S3-তে হচ্ছে D1 ড্যামেজ হয়, সেক্ষেত্রে L1 এবং L4 ডাবল স্টার এই ধরনের হচ্ছে লস হবে। আর নিয়ার এ লাইন S4 সোর্স অফ ড্যামেজ, তো এই বিষয়ে মানে S1, S2, S3, S4 আমি পিকচারের মাধ্যমে দেখাচ্ছি এবং ড্যামেজগুলো কোনটা কোন ধরনের ড্যামেজ D1, D2, D3-তে কী ড্যামেজ বোঝানো হচ্ছে সেটাও আমরা একটু করে দেখব। আর টাইপ অফ লসগুলোও দেখব। তো প্রথমত দেখি যে হচ্ছে স্টারের বিষয়টা কি। স্টারের বিষয়টা যদি হচ্ছে সিঙ্গেল স্টার হয়, তাহলে হচ্ছে অনলি ফর স্ট্রাকচার উইথ রিস্ক অফ এক্সপ্লোশন অ্যান্ড ফর হসপিটাল অর আদার স্ট্রাকচার হোয়ার failures of internal system immediately endanger human life। আর যদি ডাবল স্টার হয়, সেক্ষেত্রে অনলি ফর প্রপার্টিস হোয়ার অ্যানিমেল মে বি লস্টেড। এখন আমরা দেখব যে আইইসি বা বিএসসি স্ট্যান্ডার্ডের যে আইডেন্টিফিকেশন করছে 4টা মেইন সোর্সের, যেমন S1, S2, S3, এটা আমরা পিকচারের মাধ্যমে দেখব। যে এই পিকচারের মাধ্যমে পুরোটা আমরা ডিফাইন করব। এখন যেমন S1 আমরা যে দেখলাম যে সোর্স অফ ড্যামেজ, সেটা হচ্ছে আপনার এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্রাকচারটা আছে, এই স্ট্রাকচারের উপরে সরাসরি আপনার হচ্ছে লাইটনিং স্ট্রাইক হবে। সে যদি এই ধরনের কোনো স্ট্রাইক হয়, সেক্ষেত্রে আমরা হচ্ছে S1 ধরে নিব, মানে সোর্স অফ ড্যামেজ, কিংবা হচ্ছে আপনার লাইটিং স্ট্রাইকের যে সোর্স হবে সেটা হচ্ছে আপনার S1। S2 হচ্ছে ফ্ল্যাশেস নিয়ার টু দ্য স্ট্রাকচার, S2 হচ্ছে ফ্ল্যাশেস এয়ার টু দ্য, মানে এই স্ট্রাকচারের আশেপাশে যে কোনো জায়গায় হচ্ছে আপনার স্ট্রাইক হইতে পারে। S3 মিন করতেছে ফ্ল্যাশেস টু দ্য লাইন কানেক্টেড টু দ্য স্ট্রাকচার। এই হচ্ছে স্ট্রাকচারের সাথে যে পোল আছে, আমাদের ইলেকট্রিক পোল আছে, সেই ইলেকট্রিক পোলের উপরে সরাসরি লাইটনিং স্ট্রাইক হবে। সেক্ষেত্রে আমরা এইটার সোর্স ধরবো হচ্ছে S3 এবং S4 হচ্ছে ফ্ল্যাশেস নেয়ার দ্য লাইন কানেক্টেড টু দ্য স্ট্রাকচার, মানে এই যে আপনার স্ট্রাকচারের পাশে যে মানে ইলেকট্রিক পোল আছে কিংবা হচ্ছে ইলেকট্রিক কানেকশনের যে পোল আছে, এই পোলের আশেপাশে যদি কোনো স্ট্রাইক হয়, লাইটনিং স্ট্রাইক হয়, তখন আমরা সেটাকে S4 ধরবো যে লাইটিং সোর্স হিসেবে, মানে লাইটিং স্ট্রাইকের সোর্স হিসেবে। এই অনুযায়ী আপনারা সুন্দরভাবে হচ্ছে সোর্স অফ ড্যামেজগুলো আপনারা বের করতে পারবেন এবং টাইপ অফ ড্যামেজ D1, D2, D3 যেটাকে বোঝাচ্ছে সেটা আমরা দেখব এখন। তো আইইসি 3 ধরনের ড্যামেজকে তারা হচ্ছে আপনার সোর্স হিসেবে বের করছে, যেটা D1 যদি হয়, তাহলে আপনার ইনজুরি অফ লিভিং বিংস বাই ইলেকট্রিক শক দ্বারা লিভিং বিংসের ইনজুরি হইতে পারে, এটাকে বোঝাচ্ছে। আর D2 যদি হয়, তাহলে হচ্ছে ফিজিক্যাল ড্যামেজের মধ্যে অনেকগুলো ড্যামেজ হইতে পারে। এটা হচ্ছে আপনার যেমন ফায়ার এক্সপ্লোশন হইতে পারে, তারপর হচ্ছে মেকানিক্যাল ডিস্ট্রাকশন হইতে পারে, কেমিক্যাল রিলিজ হইতে পারে। D3 হচ্ছে আপনার ফেইলার অফ ইন্টারনাল সিস্টেম ডিউ টু লাইটনিং ইলেকট্রোম্যাগনেটিক ইম্পালস। তো D3 যদি হয়, তাহলে পুরো আপনার লাইটিং যে আমাদের ইলেকট্রিক সিস্টেমটা আছে সেটা ফেইলার হয়ে যেতে পারে। এবং L1, L2 এবং L3, L4 এগুলো হচ্ছে আপনার লস, কী ধরনের লস হইতে পারে সেটার একটা বিবৃতি আপনার ডিফাইন করছে তারা, আইইসি কিংবা হচ্ছে ব্রিটিশ স্ট্যান্ডার্ড। যেমন L1 এর ক্ষেত্রে লস অফ হিউম্যান লাইফ, মানে হিউম্যান যে কোনো সময় মানে এই স্ট্রাইকের কারণে মানুষ মারা যেতে পারে, যেটা আমরা সচরাচর দেখি যে আপনার লাইটনিং স্ট্রাইকের হয়ে হচ্ছে অনেকজন মারা গেছে। তারপর হচ্ছে আপনার L2 হচ্ছে লস অফ সার্ভিস টু দ্য পাবলিক।
মানে পাবলিক সার্ভিসের বিল্ডিংয়ে যে পাবলিক সার্ভিস সিস্টেমটা আছে সেই সিস্টেমের হচ্ছে আপনার লস হইতে পারে। L3 হচ্ছে লস অফ কালচারাল হেরিটেজ এবং L4 হচ্ছে লস অফ ইকোনমিক ভ্যালু। এই ইকোনমিক ভ্যালু যদি হচ্ছে আপনার এটা ধরেন L4, তাহলে হচ্ছে দেখা যাবে যে স্ট্রাকচারের কোনো মানে স্ট্রাকচার ড্যামেজ হয়ে যেতে পারে। মূলত হচ্ছে লস অফ ইকোনমিক ভ্যালুতে স্ট্রাকচার ড্যামেজের কথাটাই মূলত বলা আছে, এবং এটার ক্ষেত্রে কিছু কিছু অ্যাক্টিভিটি যেগুলো আছে যে কোনো এই জোনের নির্দিষ্ট মানে এই বিল্ডিংয়ের একটি জোন আপনার হচ্ছে ডিস্ট্রয় হয়ে যেতে পারে, এই বিষয়টাই বলা আছে। তো আপনারা এখন ইজিলি এই টেবিলটা পড়তে পারবেন। এখন দেখেন যে আপনার সোর্স অফ ড্যামেজ S1 হলে হচ্ছে টাইপ অফ ড্যামেজ D1, তারপর হচ্ছে D2 D3, এবং টাইপ অফ লসেস কী হবে L1 L4, তারপর হচ্ছে L1 L2 L3 L4। এভাবে আপনারা এই যে ড্যামেজ অ্যান্ড লসেস অ্যাকর্ডিং স্ট্রাকচার অ্যাকর্ডিং টু দ্য পয়েন্ট অফ লাইটনিং স্ট্রাইক। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।